হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি নিরামিষ রেসিপি করব। রেসিপিটির নাম হচ্ছে তেল পটল। তেল পটল বানানোর জন্য আমার কী কী লাগছে চলুন দেখে নিই। প্রথমে নিয়েছি আমি কিছুটা পটল, তারপরে দুটো আলু এখানে রয়েছে, নিয়েছি মিনি টমেটো, আপনারা বড় টমেটো দিয়েও করতে পারেন, আর রয়েছে লঙ্কা। পটলটা ছুলে আমি দুই পাশে এইভাবে কেটে নিয়েছি। মশলাতে রয়েছে কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, নুন, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। সামান্য নুন হলুদ দিয়ে পটলটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি একটু দারচিনি। এবার দিয়ে দিব সামান্য গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি দু তিনটা এলাচি দানা। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিব। আলুটাকে আমি লাল করে ভেজে এর মধ্যে আমি মিনি টমেটোগুলো দিয়ে দিচ্ছি মশলাগুলো। এবার কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে এটাকে আমি 3 মিনিটের জন্য ঢেকে দেব। তিন মিনিটের পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার দেখছি আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তেল পটলটা গামাখা গামাখা হবে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার তেল পটল, খেতে খুবই অপূর্ব। এখন পটলেরই সিজন, আপনারা চট করে এই রেসিপি বানিয়ে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।